আসসালামু আলাইকুম। সঞ্চারণ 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 এই নামটা আসলে হিমু থেকে শোনা। আমি অনেক মিস করতাম যখন শুনতাম এবায়েত ভাই, খায়ের ভাই, জোবাইর ভাই, অনেকের নামই বলতো, তিনটা নাম বেশি মনে আছে। তা আমি ওনাদেরকে দেখতে খুব ইচ্ছে করতো, অনেক অনেক প্রোগ্রামে যেতাম, এটা মনে হয় এবায়েত ভাই, মানে রক্ত দেওয়ার বিষয় তো খুব ভালো লাগতো। সঞ্চারণ এই সংগঠনটা পছন্দ আমার। হিমু একদিন আমাকে বললো, জুয়েল ভাই আপনার রক্তের গ্রুপ কি? আমি বললাম বি পজিটিভ। ও বললো 4টা-5টায় রাত্র 4টা-5টার দিকে লাগতে পারে, আপনি কিন্তু ঘুমাবেন না। তা আমি বললাম ঠিক আছে ভাই। তা আমি 3টা পর্যন্ত সজাগ ছিলাম। এরপরে সে ফোন দিয়ে বললো যে জুয়েল ভাই রক্ত লাগবে না, ম্যানেজ হয়ে গেছে বা রক্ত লাগবে না, মানে ম্যানেজ আছে, ডাক্তার বলছে এখন আর রক্ত লাগবে না। তখন থেকে আমার খুব পছন্দ, কারণ 3টা-4টা পর্যন্ত যদি একটা মানুষ মানে অ্যালার্ট থাকতে পারে যে রক্তের জন্য, কোনো একটা মা বোনের জন্য, যে এটা অপরিচিত একজন ছিল, যে এটা কোনো এমন না যে পরিচিত ছিল, তখন থেকে সঞ্চারণ আমার খুব পছন্দ। আর আমি সংগঠন করার আগে থেকেই রক্ত দিই। রক্তদানের যেটা সংগঠন আছে এটা আমি জানতাম না আগে, বিভিন্ন জায়গায় রক্ত দিলাম। তো একদিন আমার মাকে রক্ত দিলাম, আমার মায়ের রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ, আমারও বি পজিটিভ। তা আমি বি পজিটিভ রক্ত দেওয়ার সময় আমি কান্না করে দিয়েছিলাম। মানে উদ্দেশ্য হচ্ছে এটা ছিল যে ধরুন মায়ের তো চামড়া ফেলে দিল তো ঋণ শোধ হবে না, তো বি পজিটিভ হওয়ার কারণে রক্ত দিতে পেরেছিলাম, এটা আমার ভালো লেগেছিল। কিন্তু সমস্যা হচ্ছে অনেকে বি পজিটিভ রক্তটাকে গরুর রক্ত বা এরকম ট্রিট করে। আমি একটা কথা বলতে চাই, এটা হচ্ছে যখন রক্ত প্রয়োজন হয় তখন এ নেগেটিভ বলেন আর ও নেগেটিভ বলেন আর বি পজিটিভ বলেন একটাও পাওয়া যায় না ঠিক সময়। যদি হচ্ছে এরকম আপনাদের মতো রক্তদানের সংগঠন না থাকতো তাহলে এটা অনেক মানুষ মারা যেত। তা আমি একটু অনুরোধ করবো সবাই একটু হাততালি দেন সবার জন্য। আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য শেষ করলাম।